হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অনি ব্লগ কন্টাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা 10। তো আজকে বৃহস্পতিবার ছিল, পুরোহিত মশাই পুজো দিয়ে চলে গেছেন। বাকি ফুলগুলো আমি দিয়ে দিয়েছি, মানে আমি সকাল সকাল স্নান সেরে পুজো করে কমপ্লিট করে নিয়েছি। তো এখন পর্যন্ত কিছু খাইনি। সো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো ভাবছি। যদি সাকসেস হয় তাহলে অবশ্যই দিব, নাহলে দিব না। কারণ আমাকে অনেক সময় অনেক চ্যালেঞ্জ ভিডিও দিয়েছে, বাট আমি মানে করতে গিয়েও মাঝপথে থেমে গেছে, আমি পারিনি। তার জন্য দুঃখিত, বাট এটা আমি ভাবছি চেষ্টা করব। তো আমি 100-100 দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আমি প্রত্যেক দিন নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করছি। সো ফ্রেন্ডস, আমার সঙ্গে থেকো, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আর কিছু দরকার নেই, একটু সাপোর্ট করলে আমি তোমাদের ভালোবাসা আমি অনেকটা দূর এগোতে পারবো। সো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, তো আমি বসে পড়েছি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আজকে। তো জানি না, ফার্স্ট টাইম আমি চ্যালেঞ্জ ভিডিও করছি, তো কেমন হবে মানে বুঝতে পারছি না। তো এর আগে অনেকগুলো চ্যালেঞ্জ ভিডিও দিয়েছিল, বাট আমি করে উঠতে পারিনি, তার জন্য দুঃখিত। সো এটা আজকে আমি করছি। কোকাকোলা অনেকে করেছো, বাট আমি থামস আপ দিয়ে করবো। থামস আপ এটা 500 মিলিলিটার। তো সকাল থেকে আমি খাইনি, দেখলে পুজো দিয়েছি, পুজো দিয়ে দিন বসে পড়েছি। পুরো ঠান্ডা ঠান্ডা দেখতে পাচ্ছ, মানে ফ্রিজ থেকে জাস্ট বের করালাম। তো চলো, ফার্স্ট টাইম করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি এরকম দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। সো লেটস স্টার্ট। থামস আপ আমার অতটা ভালো লাগে না। আমার লিমকা বা নিম্বু পানি ওইগুলো ভালো লাগে, বাট ওইগুলোতে তো ঢেকুর উঠবে না। ঢেকুর চ্যালেঞ্জ বলে কথা, জানি না কতটা কি করতে পারবো, ঢেকুর উঠবে কিনাও জানি না। তো চলো আমি স্টার্ট করছি, ছিপিটা খুলছি। আর হ্যাঁ, আমার বাড়িটা যেহেতু রাস্তার সাইডে, আর সকালে যেহেতু শ্যুট করছি, অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ বা অনেকে হয়তো ডেকে ফেলবে, সেগুলোকে অ্যাভয়েড করে যাবে, যেহেতু রাস্তার সাইডে বাড়ি। তো বুঝতেই পারছো। তো খুলছি, আওয়াজটা শুনতে পেলে? তো তোমাদের আগে দেখিয়ে দিই, এটা 500 মিলিলিটার। ওই যে খালি পেটে আছে কিন্তু, হ্যাঁ, কোনো কিছু প্রবলেম হলে অবশ্যই বলো আমাকে। তো খাবার স্টার্ট করছি। প্রচুর ঠান্ডা, দাঁত ফাত কেমন হয়ে যাচ্ছে। আর আমি অতটা ঠান্ডা খেতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। তো চলো, যাই হোক, তোমাদের ভালোবাসায় রিকোয়েস্ট করেছো, যার জন্য খাচ্ছি। ভেতরে কথা বলছি, যত কোল্ড ড্রিঙ্কস যাচ্ছে, ছোট্ট একটা হলো। এটাও ছোট, আওয়াজ হচ্ছে না মনে হয়। তো যাই হোক, আমার তো লজ্জা লাগছে। অনেকে জোরে জোরে করে, আমার ছোট ছোট হচ্ছে, তো চেষ্টা করছি। আবার একটা হলো। সো ফ্রেন্ডস, কিন্তু আমার আওয়াজ হচ্ছে না মনে হয় আমি ফেল হয়ে যাবে এটাতে। তো চলো আবার খাওয়া যাক। হচ্ছে তো, কাছে নিয়ে আসছি ক্যামেরাটা, যদি আওয়াজটা শোনা যায় ওই জন্য। হচ্ছে এবার, আবার খাই।
তো এই চ্যালেঞ্জ ভিডিওটা মিনাদি ভাই করেছিল, তখন মিনাদি ভাইকে দেখে মনে হলো যে ওই দিদিভাই যদি করতে পারে আমি কেন করতে পারবো না বলো, তার জন্য আমিও ট্রাই করছি। তো এতটা খেয়ে নিয়েছি। খালি পেটে কোনো প্রবলেম হলে বলো আমাকে, মানে খালি পেটে খাওয়া ভালো না ভরা পেটে খাওয়া ভালো? তো আবার খাই। তো সবাই বলে হজম না হলে খায়, তো আমার খালি পেট এমনি হজম হয়ে গেছে, তারপরে এটা খাচ্ছি। তো কি হচ্ছে এবার ভাবো। আবার একটু দূরে সরিয়ে দিলাম। দাঁত ফাঁত শিরশির করছে। বাপরে, এটা একটা হলো, নাক চোখ টোক কেমন ঝাঁচিয়ে দিল। আচ্ছা, কমপ্লিট করতে হবে নাকি না? যে যতটা পারে খেতে পারো, আর খাওয়া যাচ্ছে না সিরিয়াসলি। অনেক উঠছে, আওয়াজ হচ্ছে কিনা জানি না, বাট আমি মানে বুঝতে পারছি হচ্ছে। মানে একদম যে উগড়ে দেওয়ার মতন সেভাবে হয়নি, যদিও জানি না অনেকে ইচ্ছাকৃতভাবে করে না সত্যি সত্যি হয়, অনেকের হয়তো হয়, বাট আমার হচ্ছে না, হয়তো লজ্জা লাগছে বলে নাকি জানি না। তো আরও অনেকটা আছে। সকাল সকাল কেউ কোল্ড ড্রিঙ্কস খায়? অতিরিক্ত গরম লাগলে তখন খাও, ঠিক আছে, তাই না? তাও খাচ্ছি। আমার পেট ভর্তি হয়ে গেল। অনেকগুলো হলো। সো ফ্রেন্ডস, আর একটু আছে, আমি জাস্ট খেতেই পাচ্ছি না, যেহেতু আমার কোল্ড ড্রিঙ্কস খাবার অভ্যেস নেই। তো আমি কমপ্লিট করব। অনেক উঠছে ফ্রেন্ডস, তো আর একটু বাকি আছে।
আমার গলা থেকে বেরিয়ে আসছে কোল্ড ড্রিঙ্কস। আই এম ডান। থামস আপ আমি পুরো কমপ্লিট করতে পেরেছি। তো আমি 2-3 মিনিট ওয়েট করছি কত আর ঢেকুর উঠা যায়। তো দেখতে পেলে ফ্রেন্ডস আমি পুরোটা কভার করেছি। তো ওয়েট করছি কিছু ফল পাওয়া যায় কিনা। সো ফ্রেন্ডস আমি প্রায় 2-3 মিনিট ওয়েট করলাম, এই কটা হয়েছে। ফার্স্ট টাইম আমি চ্যালেঞ্জ ভিডিও অ্যাকসেপ্ট করেছি আর পুরো বোতলটা খালি করেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। স্টে কানেক্টেড, আমার সঙ্গে যুক্ত হয়ে থাকো। আমি তোমাদের পাশে আছি, আমি থাকবো। টাটা।